Good morning guys, very good morning. This is Devashish and Velocity Bikers. So আজকের দিনটা হচ্ছে 22nd ডিসেম্বর 2024 আর আমি চলে এসেছি পেছনে নাম দেখে বুঝতেই পারছো রয়্যাল এনফিল্ড শোরুম। আমার সাথে এসছে রাজা, তোমরা রাজাকে অনেক ব্লগই দেখেছো আমার। তো আজকেরটা কোনো ট্রিপের ব্লগ নয়, বাট আজকে ইটস আ ভেরি বিগ ডে অ্যান্ড ভেরি স্পেশাল ডে বিকজ আজকে আমি নিতে চলেছি আমার নতুন বাইক রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। আমার আগের যে অ্যাভেঞ্জার 220 ক্রুজটা ছিল সেটা সোল্ড আউট করে দিয়েছি অ্যান্ড এটা আমার ফার্স্ট মুভ রয়্যাল এনফিল্ডে। সো রাজা অলরেডি ওন করছে ক্লাসিক 350, ওকে নিয়েই এলাম, ওর এক্সপিরিয়েন্সড আছে। কিছুক্ষণের মধ্যেই বাইকটা আসবে, আপাতত বাইকটা ওয়ার্কশপে রেডি হচ্ছে। বাইকটা এখানে এলেই তারপরে আমার সমস্ত ফর্মালিটি শুরু হবে আর তারপরে হবে সেলিব্রেশন অ্যান্ড ডেলিভারি। বাট তার আগে চলো আমরা শোরুমে এন্টার করি অ্যান্ড শোরুমে দেখিয়ে দিই কী কী প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে অ্যান্ড শোরুমটা কীরকম। এটা হচ্ছে ওয়েবেল টাওয়ার, সেক্টর 5, কলকাতা। চলো শোরুমে যাই।